আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল মিঠাই বাড়িতে আপনাদের আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা রেসিপি, চিকেন পপকর্ন। চিকেন পপকর্ন বানাইতে লাগবে ফ্রেশ মাংস, বুকের মাংস ছোট ছোট পিস করে কাটা, হাড় ছাড়া ফ্রেশ মাংস এরকম 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এরকম লম্বা লম্বা করে কাটতে হবে, পাতলা স্লাইস। এর ভেতরে লাগবে রসুন বাটা হাফ চা চামচ, লাগবে আদা বাটা হাফ চা চামচ, লাগবে জিরে বাটা হাফ চা চামচ, লাগবে লবণ, শুকনো মরিচের গুঁড়া, লাগবে গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে সুন্দরভাবে আমি চটকায়া চটকায়া মাখায় নেব। দিতে হবে সয়া সস। লবণ আমি এর জন্য কম দিয়েছি, সয়া সস দিব দেখে। সুন্দরভাবে মাংসটা মেখে নিতে হবে যাতে সব মশলা মাংসের ভেতর সুন্দরভাবে ঢুকে যায়। এখন এর ভেতরে দিব আমি একটা ডিমের সাদা অংশ রেখেছি, একটু সাদা অংশ দেব, অর্ধেক পরিমাণ। একটা ডিমের সাদা অংশের অর্ধেক। হ্যাঁ, এখন আমি এক সাইডে রাখলাম এটা ম্যারিনেট করা মাংসটা। আর এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার ভেতরে দেব আমি কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিলে মচমচে হবে। ময়দা দিয়ে দিলাম একটু লবণ, একটু লাল গুঁড়া মরিচ, এখন ম্যারিনেট করা মাংসটা ময়দার ভেতরে দিয়ে দিলাম। সুন্দরভাবে ময়দার সঙ্গে মিক্সড করে নেব। দেখুন কেমন ঝরঝরে হয়েছে। এখন মিক্সড করা আমার শেষ। মাংসগুলো ঝেড়ে ঝেড়ে আমি একটা বাটিতে উঠে রাখলাম। দেখুন মাংসগুলো ঝরঝরে হয়েছে। আমি এটা এখন 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর আমি চুলায় যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি একটা প্যান বসায় দিলাম আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল পপকর্নগুলো ভাজার জন্য। তেলটা মোটামুটি গরম হয়েছে, এর ভেতরে আমি পপকর্নগুলো ছেড়ে দেব।
ডিপ ফ্রাই করে নেব। 6-7 মিনিট লাগবে আমার ভেজে নিতে চিকেনগুলো। চিকেনগুলো ভাজতেছি মিডিয়াম লো আছে। যে কেমন হচ্ছে, সবগুলো ছাড়া ছাড়া হয়েছে, কোনোটার সাথে কোনোটা লেগে নেই। এখন আমি চিকেন পপকর্নগুলো উঠে নিচ্ছি। ভাজা শেষ হয়েছে, ব্রাউন কালার হয়েছে দেখুন। ভিউয়ার্স, পপকর্নগুলো আমি ভেজে নিয়ে এসেছি, দেখুন কেমন মুচমুচে হয়েছে। পপকর্নগুলো আমি ইফতারির জন্য বানিয়েছি। আপনারা একবার হলেও আমার এই পপকর্নগুলো এই রমজানে ট্রাই করবেন। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।